হাই ভিউয়ার্স, সবাইকে আবারও স্বাগতম জানাই। বাংলা স্বাস্থ্যকথা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আশা করি সবাই সৃষ্টিকর্তার অশেষ কৃপায় ভালো আছেন। ভিউয়ার্স, আজকের চলুন শুরু করা যাক আজকের মূল বিষয়। শীতকালে কাশি কেন বেশি হয় এবং এই কাশি থেকে মুক্তি কি কোনো আমাদের মুক্তির পথ নেই? কাশির সাথে বুকে ব্যথা এবং শ্বাসকষ্ট আজকের মূল বিষয়। কাশি, শ্বাসকষ্ট, বুকে ব্যথা। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। চেস্ট পেইন, বুকে ব্যথা, কফ, কাশি ও ডিসপেনিয়া, শ্বাসকষ্টের তিনটে হচ্ছে মূল বিষয়। বুকে ব্যথা, কাশি ও শ্বাসকষ্ট সত্যিকার অর্থে বিশেষ কোনো রোগ নয়, এটা তবে রোগের লক্ষণ বা পূর্বাভাস মাত্র। বিভিন্ন কারণে বা কখনো জীবাণু দূষণের ফলে, হৃদরোগ বা শ্বাসতন্ত্রের সংক্রমণের ফলে এইরকম দেখা দেয়। বিভিন্ন রোগ জীবাণু দেহে প্রবেশ করার ফলে এবং আবহাওয়া চেঞ্জের ফলে আমাদের শ্বাসকষ্ট কাশিটা লেগে থাকে। বিশেষ করে শীতকালে এই কাশিটা বেশি হয়, শীতকালের শুরুতেই এবং শেষের দিকে এবং বর্ষাকালে, এবং শ্বাসকষ্ট তার সাথে এবং কাশতে কাশতে বুকে ব্যথা। বিশেষ করে ঠান্ডা, বর্ষা ও শীতকালে বিভিন্ন জীবাণুর অনুকূল পরিবেশে কাশি প্রায় লেগে থাকে। আবার অতিরিক্ত ধূমপান ও বাতাসের পরিবেশ যেখানে দূষণীয়, সেখানে কাশি হওয়াটা খুবই স্বাভাবিক। শীতকালে অ্যালার্জিক রাইনাইটিসের কারণে বেশি হওয়াটা একটু স্বাভাবিক কাশিটা। কজেস অফ কফ মানে কাশির কারণটা কি? অ্যালার্জিক রাইনাইটিস, অ্যাসমা, সিওপিডি, এআরআই, টিউবারকুলোসিস। আমাদেরকে এগুলো নিয়ে চিন্তা করতে হবে। কাশি যদি দীর্ঘদিন হয় তাহলে সেটা আমরা কেন হচ্ছে এবং কি কারণে হচ্ছে এগুলো আমাদেরকে জানতে হবে। আমরা মূল বিষয় জানবো। এখন জেনে নেওয়া যাক এই কাশির কি ধরনের কাশি এবং লক্ষণ চিহ্ন কি। আমরা কখন এটাকে খুব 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 গুরুত্ব খুব কাশি বলে তাকে অবহেলা করা যাবে না, ছোট চোখে দেখা যাবে না, সেটা খুব বড় করে নিতে হবে। কারণ কাশি যদি দীর্ঘদিন থাকে, 3 সপ্তাহের বেশি থাকে, তাহলে সেটা আবার টিউবারকুলোসিস হয়ে যেতে পারে। বেশি দিন লেগে থাকলে সেটা আবার আপনার শ্বাসতন্ত্রের সংক্রমণ হতে পারে, নিউমোনিয়া হতে পারে। আপনি যদি 40, 30, 35 উপর এবং ড্রাগ এডিক্টেড বা ধূমপান করে থাকেন, তাহলে আপনার সিওপিডি, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ হতে পারে। অ্যালার্জিক রাইনাইটিস তো আছেই সাথে। এখন লক্ষণ চিহ্নগুলো কি জেনে যাওয়া যাক। কাশি কখনো উঠে বা উঠে না। কাশতে কাশতে শ্লেষ্মা আসতে পারে, শ্লেষ্মা বের হয়। বুকের যে কোনো স্থানে ব্যথা হতে পারে। বেশি কাশলে শ্লেষ্মা বের না হলেও গলার ভিতর আঘাত হয়ে শ্লেষ্মার সাথে ফ্রেশ ব্লাড আসতে পারে। মিউকাস, গলার স্বর ব্যথা হয়ে যেতে পারে। কাশতে কাশতে জ্বর আসতে পারে। কাশতে কাশতে শ্বাসকষ্ট দেখা দিতে পারে। এই কাশি বেশি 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 কষ্ট হয় যাদের এআরআই বা যাদের এআরআই নিউমোনিয়া হয়ে যায়। এই কাছে কাছে হঠাৎ আমরা এই কাশিকে অবহেলা করতে দেখা যাচ্ছে একটা বড় ধরনের আমাদের ডিজিজ বা রোগ হয়ে গেছে। যেমন নিউমোনিয়া হয়ে যেতে পারে, এআরআই হয়ে যেতে পারে, টিবি হয়ে যেতে পারে। আমরা এই বিষয়ে আজকে কিছু আলোচনা করব যে ইনভেস্টিগেশন আছে। কাশির জন্য আমরা কিছু ইনভেস্টিগেশন অবশ্যই করে নিব। প্রথমত আমাদেরকে একজন ডাক্তার বা যিনি ভালো বুঝে, আমরা যদি ডাক্তার না থাকে আশেপাশে, তাহলে আপনি একজন আরএমপি ভিলেজ ডক্টর আছে, এলএমএফ ভিলেজ ডক্টর আছে, আপনার ডিপ্লোমা যারা ওদেরকে দেখাতে পারেন এবং ওদের সাথে কথা, ওরা কিছু ইনভেস্টিগেশন দিতে। প্রথমের দিকে ইনভেস্টিগেশনগুলো করতে হবে, যেমন সিবিসি, চেস্ট এক্সরে, এসপিরাম ফর এভরিওয়ান, কফ পরীক্ষা, ইসিজি, এগুলো করে নিতে হবে। তো ভিউয়ার্স, আসলে এখন দেখা যাক এই কাশিটাকে আমাদের কিভাবে প্রতিরোধ করা যায়। যখন আমাদের কাশি প্রথম দিকে শুরু হবে, তখন থেকে আমরা মেডিসিন শুরু করে দিতে হবে। মেডিসিনটা কি হতে পারে, আপনাদের যদি এই বিষয়ে প্রয়োজন হয় তাহলে আপনারা কমেন্ট করে জেনে নিতে পারেন। যে কোনো সময় যে কোনো সমস্যার সমাধান জেনে নিতে পারেন। তারা বলবো প্রিভেনশন কীভাবে করা যায়। আপনারা শুরুতে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খেতে পারেন, বেশি হলে সাথে অ্যান্টিবায়োটিক খেতে পারেন, এবং তার সাথে যদি জ্বর হয় তাহলে অ্যান্টিপাইরেটিক খেতে পারেন। এবং কুসুম গরম পানি, যেটা গরম পরিবেশের মাধ্যমে আমাদের লাগবে, কুসুম গরম পানি দিয়ে গড়গড়া করতে হবে, কুসুম গরম পানি খেতে হবে, ঠান্ডা খাওয়া চলবে না, এবং কোনো প্রকার কোল্ড ড্রিঙ্কস এগুলা গ্রহণ করা যাবে না। গরম সবসময়, ঠান্ডা শীতকালে আমাদেরকে
শীতের পোশাক পরিধান করতে হবে যাতে ঠান্ডা না লাগে। এ হচ্ছে মূল বিষয় এবং প্রতিরোধের একাংশ। আমরা যদি প্রতিরোধটা মেনটেন করি তাহলে আমরা অনেকেই এই কাশি থেকে নিরসন হতে পারবো। বিশেষ করে আমি বলবো, আপনারা যদি অতিরিক্ত কাশি হয় তাহলে আপনারা গরম পানির সাথে আপনারা তুলসী শরবত খেলেও এটা অনেক সময় উপশম হয়ে যায়। ভিউয়ার্স, এ হচ্ছে আজকের খব, বুক ব্যথা, কাশি, বুকে ব্যথা এবং ডিজিপেনের শ্বাসকষ্টের মূল বিষয় এবং আলোচনা। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এর প্রত্যাশায় আজকের আলোচনা এখানে সমাপ্ত করলাম।